কথাটা বলতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব যে পাতাটা নর্মালি কিন্তু কোনো গন্ধ নেই, কিন্তু পাতাটা বাটার পর পটি টাইপের খানিকটা গন্ধ হয়। তবে কথাটা কি আমি ভুল বলছি না কি তোমরাই কমেন্ট করে বলো তো। তবে তোমরা এই পাতাটাকে কে কে কী নামে চেনো বা এই পাতাটা বাটলে যে সত্যিকারে এমন গন্ধ হয় তোমরা জানো যদি, তাহলে প্লিজ কমেন্ট করো। তো এই পাতাটা বাটার জন্য আমি এখানে পাতাটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে দেখলে যে মুগ আর মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো পাতা ডাল আমি সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো আর দেব লঙ্কার কুচি। তো এবার ভালোভাবে মিক্সড করে নিব সব কিছু একসঙ্গে। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, এই পাতাটাকে আমরা গাঁদাল পাতা বলি। তো তোমরা কে কী নামে বলো অবশ্যই কমেন্ট করো। আর শেষে দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা সাদা জিরে। তো দিয়ে এবার ভালোভাবে মিক্সড করে এবার কড়াইতে তেল দিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এক একটাকে বড়ার শেপে দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলেই একদম আমাদের বড়াটি কমপ্লিট। তবে এই বড়ার উপকারিতা কিন্তু প্রচুর আছে। পেটের সমস্যা হলে এই পাতার বড়া খেলে খুব সহজেই কিন্তু পেটের সমস্যা দূর হয়। তারপর জ্বর হলে বা শরীর অসুস্থ হলে, মুখ খারাপ হয়ে গেলে, যখন কোনো কিছু খেতে ইচ্ছে হয় না, এই পাতার বড়া খেলে মুখের টেস্ট আবার ফিরে আসে। কথায় বলে না, যার রূপ নেই তার গুণ আছে, বা যেটা দেখতে ভালো সেটা আমাদের শরীরের পক্ষে ভালো নয়। সেই রকমই এটা দেখতে কিন্তু একদমই লোভনীয় নয়, কিন্তু খুবই উপকারিতা। তো আমার বড়াগুলো একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই গাঁদালু পাতার গরম গরম বড়াটা মেয়েকে টেস্ট করতে ডাকলাম। তো মেয়ে তো বায়না, বড়া দেখে একদমই খাবে না। তো আমি বললাম টেস্ট কর, দেখবি ভালো লাগবে। তো অনেক বলার পর এই যে নিয়েছে, তো খেয়ে বলছিল হ্যাঁ সত্যিকারের ভালো হয়েছে। তো যাই হোক, এদিকে আমার সব কিছু রান্না আজকে দুপুরে কমপ্লিট। তো আজকে দুপুরের মেনুতে আছে এই যে লাউ চিংড়ি, আর আছে কাতলা মাছের দই মাছ, আর হয়েছে ডিমের ঝোল। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।